এই আওয়াজকে শুনে বিজ্ঞানীদেরও হুঁশ উড়িয়ে গিয়েছিল। সাল 1999 সালে মেক্সিকোর একটি প্রাচীন মন্দিরে বৈজ্ঞানিকদের একটি কঙ্কাল মিলেছিল, যার হাতে এই অদ্ভুত জিনিসটি ছিল। তাদের মনে হয়েছিল যে কি এটি কোনো মজার প্রাচীন খেলনা হয়তো হবে, সেই জন্য তারা সেটিকে তাদের সঙ্গে নিয়ে গিয়েছিল। যেখানে গবেষণা করার সময় জানা নেই একজন বৈজ্ঞানিকের মাথায় কি ভূত চেপেছিল, সে সেটিকে তার ঠোঁটের মধ্যে লাগিয়ে ফুঁক মেরে দিয়েছিল। এরপর সেটির মধ্য দিয়ে যে ভয়ানক আর আতঙ্কের আওয়াজ বেরিয়ে এসেছিল, সেটিকে শুনে সেখানে মজুদ সকলেই চিৎকার করতে শুরু করে দিয়েছিল, কেননা সেটি এই আওয়াজ ছিল। তো নরমালি এটি অ্যাজটেক সিভিলাইজেশনের মৃত্যুর বাসি ছিল, যেটিকে তারা যুদ্ধের সময়ে নিজের দুশ্মনকে ভয় দেখানোর জন্য বাজাতো।